এই এপ্রিলে চলে গেছিলাম দার্জিলিং। গিয়ে তো ভালোভাবে কাটিয়েছি, কিন্তু যেতে গিয়ে এত প্রবলেম হয়েছে কি আর বলি। প্রথম তো আইএক্সিগো থেকে ট্রেন বুক করেছিলাম, বাট সেটা কনফার্ম না হওয়ায় রিফান্ড তো পেয়ে যাই, বাট আমরা স্প্ল্যানেডে ঠিক টাইমে না পৌঁছাতে পেরে লাক্সারি বাসও কপালে জুটলো না। শিট। একটাই লোকাল স্লিপার বাস পাই, নন এসি। খুব মাথা গরম হয়েছিল, বাট কিছু করার নেই। কিন্তু ভাগ্যবশত নন এসি নিলে কী হবে, ওই দিন বৃষ্টি পড়ছিল রাতে, তাই গরমটাও লাগেনি। এই বাসটা রায়গঞ্জে থেমেছিল, আবার রায়গঞ্জ থেকে আমরা গাড়ি করি শিলিগুড়ি অবধি। তারপর আবার আরেকটা রিজার্ভ গাড়ি নিয়ে শিলিগুড়ি থেকে ফাইনালি উঠি দার্জিলিং। আমরা এখন উঠবো দার্জিলিংয়ে। আমরা শিলিগুড়ি থেকে গাড়ি বুক করে নিয়েছি, অনেক সাউন্ড। গাড়ি বুক করে নিয়ে আমরা এখন দার্জিলিং। এটা তো কিছুই না, আরও যখন উপর তখন কত কিছু দেখতে পাবি। উঠছিলাম তখন হলো বৃষ্টি, মানে মন মাথা শরীরে আসল শান্তি হয়তো এই সিচুয়েশনটাই। একটা খুব ভালো হোমস্টে নিই, যেখানে ব্যালকনিও পায়, ভিউ পায়, যা ছিল সবচেয়ে দারুণ। এরপর আসবো পরের পার্টে বাকিটা নিয়ে।